চিকেন বিরিয়ানি, যার মধ্যে রয়েছে এইরকম হিউজ সাইজের একটা চিকেন, এরকম একটা সাইজের আলু, আর যেটা একদম সফট। একটু গ্রেভিটা দিয়ে সাথে চিকেন একদম সফট, আর উপরের কোটিংটা নেই বললেই চলে, হালকা একটা কোটিং, পুরোটাই চিকেন। নমস্কার বন্ধুরা, সুজিতা নেশা ব্লগে আপনাদের সবাইকে আবার স্বাগত। কে বলে ভালো খেতে বেশি পয়সা লাগে? আমাদের পেটুক মহারাজ কিন্তু তা বলেন না। তাই আজকে কম দামে ভালো খাবার খেতেই চলে এসেছি সোদপুরের পেটুক মহারাজে, যেটা রয়েছে সোদপুর ট্রাফিক মোড়ের ঠিক অপোজিটের গলিতেই, যেখানে পাওয়া যাচ্ছে 99 রুপিজের চিকেন বিরিয়ানি, সাথে আনলিমিটেড রাইস অ্যান্ড আলু। আর বিরিয়ানির সাথে সাথে এখানে আর কি পাওয়া যায় সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। সাথে শেয়ার করে নেব এখানের খাবারের টেস্ট কেমন আর দামই বাকি। আর এইরকম পকেট ফ্রেন্ডলি রেস্টুরেন্ট, সাথে যদি অ্যাম্বিয়েন্সটা হয় এইরকম সুন্দর, চলুন চটপট চলে যাই ভেতরে। এখন বাজে দুপুর 2টো, আর ক্রাউডটা দেখতেই পাচ্ছেন, মোটামুটি খুবই ভিড়। জায়গা পাবো কিনা জানি না, তো চলুন দেরি না করে চটপট ভেতরে চলে। আমরা চলে এসেছি ভেতরে, আর এসেই অর্ডার করে দিয়েছি এখানকার স্পেশাল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, যার মধ্যে রয়েছে এইরকম একটা হিউজ সাইজের চিকেন লেগ পিস, সাথে রয়েছে আলু। বিরিয়ানির রাইস আর আলু পুরোটাই আনলিমিটেড, আপনি চাইলে আবার নিয়ে নিতে পারেন। আর সাথে আমরা অর্ডার করেছি এখানে বাসন্তী পোলাও, যেখানে রয়েছে এইরকম পরিমাণ পোলাও, সাথে এইরকম সাইজের 2 পিস চিকেন কষা। আর নিয়ে নিয়েছি এখানকার ফ্রাইড রাইস চিলি চিকেন কম্বো। আপনি চাইলে ফ্রাইড রাইস আর চিকেন কষার কম্বোটাও নিতে পারেন। আমরা নিয়েছি যেহেতু এখানে চিকেন কষা, তাই এখানে আমরা ফ্রাইড রাইস চিলি চিকেনের কম্বোটা নিয়ে নিয়েছি, যেখানে রয়েছে এতটা পরিমাণ রাইস। আর চিলি চিকেনের পিসটা দেখুন, 2 পিস হলেও চিলি চিকেনের পিসটা কিন্তু দারুণ, বেশ বড়, একদম ঘরোয়া স্টাইলের ফ্রাইড রাইস দেখে যা মনে হচ্ছে। আর সব কিছুই কিন্তু ডিসপোজেবল প্লেটে, ইউজ অ্যান্ড থ্রো প্লেট ইউজ করেছে এখানে। প্রথমেই ট্রাই করে নেব এই বাসন্তী পোলাও উইথ চিকেন কষা কম্বোটা, যার দাম মাত্র 80 টাকা। ভাবা যায় এই সময়েও 80 টাকার কম্বো, আর পরিমাণটা দেখুন, জাস্ট অসাম। আমার তো বেশ ভালো লাগছে। এবার খেয়ে দেখে নিই টেস্টটা কেমন। চিকেনটা তো বেশ নরম, দেখুন ধরেই বোঝা যাচ্ছে, একদম সফট। আর চিকেনের গ্রেভিটা একদম ঘরোয়া, যেরকম আমরা গ্রেভি রান্না করি দেখতে তো সেরকমই লাগছে। এবার পোলাওটা টেস্ট করে নেব। আমি তো এখান থেকে গন্ধটা ভালোই পাচ্ছি, আপনারা ওপারে গন্ধ পাচ্ছেন না, কিন্তু এটার জন্য আমার উপর বিশ্বাস রাখতে হবে। গন্ধটা দারুণ বেরিয়েছে, আর এর মধ্যে রয়েছে বেশ কাজু আর কিশমিশে ভরা। এবার টেস্ট করে দেখে নিই কেমন খেতে। একটু গ্রেভিটা দিয়ে সাথে চিকেন, পোলাওটা একদম নন স্পাইসি, একদম হালকা মিষ্টি মিষ্টি, আর চিকেনটা হালকা স্পাইসি, কম্বিনেশনটা দারুণ। আর চালটা দেখুন একদম ঝুরঝুরে, মাখা মাখা হয়ে যায়নি জিনিসটা, আর টেস্টটাও দারুণ। আমার বেসিক্যালি মিষ্টি মিষ্টি পোলাওটাই একটু ভালো লাগে, আর সাথে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, কম্বিনেশনটা কিন্তু দারুণ। আর এই প্রাইসে এতটা পরিমাণ আর এরকম টেস্ট
আমি তো কোথাও খাইনি। চিকেনটা একদম সফট, খাবারের কোয়ালিটি, পোলাওটা তো আমার দারুণ লাগলো। আর সাথে চারিদিকটা একটু দেখতে বলবো, ক্রাউড দারুণ, এখানে প্রচুর ভিড়। আমরা এসেছি এখন দুপুর 2টো বাজে, একদম পিক টাইম, কোনো সিট ফাঁকা নেই। এবার ট্রাই করে নেব এদের ফ্রাইড রাইস উইথ চিলি চিকেন কম্বোটা, যার মধ্যে রয়েছে বেশ পরিমাণে ফ্রাইড রাইস আর এরকম সাইজের বড় বড় চিকেন। এখানে রয়েছে 2 পিস চিকেন, কিন্তু হিউজ ইন সাইজ। আর দেখুন, দেখতেই পাচ্ছেন ভেজিস, সাথে রয়েছে কাজু কিশমিশ, একদম ভরপুর। আর এর দাম মাত্র 70 টাকা। 70 টাকায় এই পরিমাণ, সাথে টেস্টটা এবার আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। কোয়ান্টিটিটা তো আমার বেশ ভালো লেগেছে, এবার টেস্টটা। চিকেনটা দেখুন, একদম আমি ধরতেই ভেঙে এসছে, একদম সফট। আর উপরের কোটিংটা নেই বললেই চলে, হালকা একটা কোটিং, পুরোটাই চিকেন। এবার গ্রেভি দিয়ে ফ্রাইড রাইসটা একটু টেস্ট করে দেখি। এতটা পরিমাণ থালায় আটছে না। একটু গ্রেভি সাথে চিকেনটা মেখে নিয়ে টপ করে সোজা মুখে। সেম ফ্রাইড রাইসটা হালকা মিষ্টি মিষ্টি, আর চিলি চিকেনটা হালকা টকটা আমার বেশি লাগছে চিলি চিকেনে, কিন্তু গ্রেভিটা টক থাকলেও রাইসের সঙ্গে মেখে খেলে ব্যালেন্স হচ্ছে। আর চিকেনটা সত্যি একদম সফট, দেখুন একদম নরম, আর সাথে মুখে এই ভেজিসের ক্রাঞ্চগুলো পড়ছে, আমার তো বেশ ভালো লাগছে। একদম ঘরোয়া, খুব স্পাইসি নয়, খুব মশলাদার নয়, একদম ঘরোয়া যেরকম আমরা রাইস করি ঠিক সেরকম। নন স্পাইসি লাভার হন, এটা আপনার জন্য বেস্ট। আমি তো পুরো বাড়ির স্বাদ পাচ্ছি। একদম রাইসটা ওয়েল কুকড, আর দেখুন একদম ঝুরঝুরে আর লং গ্রেন রাইস, বেশ বড় দানার চাল। আমার তো বেশ ভালো লাগলো। পোলাওটাও যেরকম ভালো, রাইসটাও সেরকম ভালো। এবার নিয়ে নিয়েছি এদের বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, যার মধ্যে রয়েছে এইরকম হিউজ সাইজের একটা চিকেন, দেখতেই পাচ্ছেন একটা লেগ পিস বেশ বড়, আর সাথে রয়েছে এরকম একটা সাইজের আলু, আর যেটা একদম সফট, দেখেন একদম নরম। আর রাইসটা দেখুন একদম ঝুরঝুরে, মশলাও আছে সঙ্গে, সাদা ভাতটাও মেলানো। খুব মশলাদার যে তা নয়, ব্যারাকপুরের যেরকম ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি ওইরকমও নয়, আবার ঠিক আর্সেলানের মতো একদম লাইটও নয়, মিডিয়াম। আর রাইসটা একদম লং গ্রেন রাইস, একদম বেশ বড় দানার চাল। এবার দেখে নেব টেস্টটা কেমন। আর যেটা বলার সব থেকে, এই বিরিয়ানি আর সাথে আলুটা এখানে কিন্তু আনলিমিটেড, আর যার দাম হচ্ছে মাত্র 99। আমি তো একদম এটা শুনেই ফিদা। এবার চিকেনটা দেখে নিই কেমন সফট। এই দেখুন, চিকেনটা জাস্ট ধরতেই খুলে আসছে। একদম সফট, আর চিকেনটা একদম ফ্লেভারফুল। বিরিয়ানি চিকেনের মধ্যে যে মশলাটা যায় একদম পারফেক্ট, দারুণ ফ্লেভারটা। এবার দেখে নেব আলু আর রাইসটা। আলুটা তো দেখেই বোঝা যাচ্ছে এত নরম। এবার সাথে একটু রাইসটা ট্রাই করে নেব। একটা হালকা কেওড়ার জল, আতর ফ্লেভার, খুব নয়, হালকা মাইল্ড একটা স্মেল আসছে। আর সাথে চিকেনটা একদম সফট, মুখে গিয়ে সব ফ্লেভারগুলো যেন একসঙ্গে মিলে একটা দারুণ বাইট দিচ্ছে, দারুণ। আর চিকেনটা টু গুড। মাত্র 99 রুপিস হলেও, আর তেমনি চিকেনের সাইজও কিন্তু দারুণ। এক একটা চিকেনের সাইজ এখানে
160 গ্রাম থেকে 180 গ্রামের মধ্যে। আমার তো বিরিয়ানির আলু হলে চিকেনও মনে হয় লাগে। আমরা এখানে ট্রাই করে নিয়েছি বিরিয়ানি, পোলাও আর চিকেন কষা কম্বো, আর সাথে ফ্রাইড রাইস আর চিলি চিকেন কম্বো। আমি যদি রেটিং দিতে চাই 1 2 3 এর মধ্যে, তাহলে আমি বিরিয়ানিকে দেবো ফার্স্ট রেটিং, সেকেন্ডে রাখবো আমি এই পোলাও আর চিকেন কষা, আর থার্ডে রাখবো আমি ফ্রাইড রাইস চিলি চিকেন কম্বোটা। আমার তিনটেই খুব ভালো লেগেছে, তার মধ্যে 1 2 3 র্যাঙ্কিং দিতে হলে আমি এইভাবেই দেবো। সামনে যখন এরকম টেস্টি খাবার থাকে তখন বেশি কথা না বলাই ভালো। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে খাবারটা কমপ্লিট করে বাইরে গিয়ে। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি বাইরে। খাওয়া দাওয়ার কোয়ালিটি আমার তো ভীষণ ভালো লেগেছে, যেমন বিরিয়ানি সাথে পোলাও একদম ঘরোয়া রান্না, ফ্রাইড রাইসটা তো একদম যেরকম আমরা নর্মাল বাড়ির খাবার খাই সেই রকম, খুব স্পাইসি নয়, একদম মশলাদার নয়। আমার টেস্ট ওভারঅল দাম হিসাবে তো ভালোই লেগেছে, আর কোয়ান্টিটির তো কোনো কথাই নেই, প্রচুর কোয়ান্টিটি। একজনের পক্ষে পুরোটা খাওয়া আমার পক্ষে তো অসম্ভব। তো আমার তো সবকটা ডিশই খুবই ভালো লেগেছে। আর আপনারা যদি এখানে আসতে চান চলে আসুন ট্রাফিক মোড় আর নেমে পড়ুন এই পেটুক মহারাজের সামনে। আমাদের ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপের ঠিকানাটা আমরা শেয়ার করে দেব। আর দেখুন আমরা যা যা অর্ডার করেছিলাম, আমরা 3টে ডিশ অর্ডার করেছিলাম, আর বিলটা দেখুন জাস্ট, আমি তো অভাবনীয়, এটা মানে বিশ্বাসেরই বাইরে, মাত্র 250 টাকা। এত কম দামে এত টেস্টি খাবার আমার তো জাস্ট অসাম লেগেছে, দারুণ। আর আপনিও যদি পকেট ফ্রেন্ডলি একটা ক্যাফে বা একটা রেস্টুরেন্ট খুঁজছেন, তবে আমি অবশ্যই বলবো চটপট চলে আসুন এই পেটুক মহারাজে। খাবার টেস্টি, সাথে দাম কম, কম্বিনেশনটা কিন্তু দারুণ আর রেয়ারও। তো আপনারা যদি এখানকার খাবার খেয়ে ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম পকেট ফ্রেন্ডলি আর টেস্টি খাবারের খোঁজ পেতে দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো স্কিপ না করে। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন, আর লাইক শেয়ার আর কমেন্ট করতে তো একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টিল দেন টাটা। নমস্কার বন্ধুরা, সুজিতা নেশা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কে না চায় এইরকম রেস্টুরেন্টে আসতে।